এই যে আমরা এখানে লিচু পাইছি। আয়া মোক তো ভয় লাগে আর যদি ভেরুল ঠেরুল। হ্যালো, তো আমরা আজই যাবা হচ্ছে আমার বাড়ির লিচু পারবা। লিচু তো নাই কে আসতে আমি তাও পারবি তো চলো। তো আমি পারছে কেন কি রে? আরে লিচু গিলা নাই কে चोर हो गया। এই যে জি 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 ও দুটো করে মাত্র খাই দিতে বুঝলো মিথ্যা কথা কই দিও দুটো দেখতা ওই যে একটা বড় আছে বেশি লিচু নাই কিন্তু এগুলো যদি আমরা এলা না পারি তাহলে আমার ভাগ্য তার পড়বে না। এঠে আছে তারপরে এদিক কয়েকটা আরো মই দেখছিলুম ওঠে আছে আরো উপরত আছে বোধহয় রে কাকি। আর এই যে এগুলা আমার লটকো এগুলো তো তোমাক মই আগতে দেখাইছু জেলা আসলা যেমন দেখাইছু ওর থেকে অল্পখানি বড় হয়েছে খালি বাস। এটা টাইম লাগবে এলা বড় হইতে রথযাত্রা আসবে তারপরে লটকো পাকবে তারপরে খামো। আর লটকর গাছের উপরে তো লিচু গাছ গেছে এদিন নাই নাকি লিচুর ফল খালি আগলে পাকে খানি আছে নাকি এদিন নাই ভিতরে ভিতরে না কিছুই ফল নাই রে। এই যে এই ডিমগুলো দেখি আমার ভাবলি হাঁস মুরগি ডিম পারছে ও রাখং কলা ও দেখ না দুটো ডিমা দেখি দাও দেখি আমার কোলটা খালি ডিমা লাগ মশা কামড়েছে। मेरा फूल कैसा लग रहा है हो रहा होते देख लिचू देख सिरी जगह देख चो कल के देख लूं आसिल आज नहीं नेगी आय त्या বড় ও দেখ আর কি না ইলা হাত দিছিরা কত দে পরে কোঠা দিছিরা একদম টানি ধরে তুই টানি ধরে কইছিলাম ফটাস ফটাস দে আয়া মোক তো ভয় লাগে আর যদি ভেরুল ঠেরুল রয় ব্যাংকে ধরবে দুজনে গেলে দেখ না ইয়া তোর চিকিনা মুখখান মাংস মারবে ও এক প্রপোজ করছিস মানে দেখ কানে ফুল ও আয়া পড়ে গেল ফুলে খাবি আজকে এগুলা সিরাপ রবার না হয় তুই না মাখে খাবি মরে দিবি লাঠি লাগে না লাঠি হ্যাঁ এটা লাঠি লাগিলে কত পড়ে গেল একটা লিচু মোর হে ধরা এই যে এটা একটা এই যে দেখছেন এটা পাকে নেই ভালো করিয়া কিন্তু সব ছিড়ামো আজিয়ে সত্যি কথা কইতে মুখ যে কোঠে কোঠে মশা কামড়াইল ভগবান শেষ করে দিল সেই টেস্টে লিচু গেলা আমার লিচু খাওয়া হাউস পেলে না দেখো লব দিল না লব দিছ তুই মুখ থেকে পোড়া বলে খাওয়া খায় সত্যি সেই টেস্ট এরা কামালি আর ওই সাইডে আছে আর ওই সাইডে না সাদা আপেল কলা দেখে দিল লাল তেলা কুলা হামা উপরে আছে আর এই যে ওর ওই সাইডে আছে উপরে ওই যে আর একজন সত্যি আছে উমা মশার কামড় খাওয়া সাথে হ্যাঁ হ্যাঁ এইটা দেখ কি মাম্পা দেখবে না এটা খাও খাও দেখছো ঠিক तुमसे ना हो पाएगा কাঁচা কাঁচা না ওগুলা হ্যাঁ মিষ্টি হবে বলে সেই দেখি খায়া ওরা কান্দি পাচ্ছি ওই তোজো মিষ্টি মারাইছে টেঙা কিন্তু টেস্ট টেস্টটা না অন্যরকম এই যে আমরা এখানে লিচু পাইছি এখানে তো না হয় আরো আছে আমার বালতিত তো এগুলা এলা পাইলি আরো দেখি মা নুরি নারে দেখিব হচ্ছে ওদি ওদি ওগুলো কতলা পাই তারপরে আজি লিচু খাওয়া
কাঠল খাই পাছে ওরে এটা কাই শুনো হেল্লো কত হেল্লো হেল্লো এ দেখছে এটা মাইতে বলে দেখা কিটি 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 কাস্তে বিন্দিছে তো যা কাস্তে বিন্দিছে